টাইমে। মুম্বাইতে জানো ভীষণ বৃষ্টি হয় বর্ষাকালে, সেরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। অফিস, স্কুল, কলেজ যাওয়াতে ভীষণই টাফ হয়ে পড়ে এই সময়। আর ঘরে জামা কাপড় শুকনোতে ভীষণ মুশকিল। বাজার দোকান যাওয়াও ভীষণই প্রবলেম হয়ে যায় এই সময়টা। এই বর্ষাকালটা চলে অনেক দিন ধরে। সেপ্টেম্বর মাস তো চলেই, অক্টোবরের ফার্স্ট উইক অবধিও এই বৃষ্টি চলে। কী আর করা যাবে, এর মধ্যেই থাকতে হবে, মানিয়ে নিতে হয়। যাই হোক, আজকে তাহলে এই পর্যন্ত। দেখা হবে নেক্সট উইকে। ধন্যবাদ।